আমার জন্য জানও দিতে পারে। কত বছর পুকুরে নামছি সাঁতার পারে না, আমার দেখে শুধু এদিকে হাঁটতে থাপাস করে দিচ্ছে পানিতে, লাভ দিয়ে এক সাঁতার আবার গাড়ি উঠে বসে দিচ্ছে। সাতক্ষীরার শ্যামনগরে নিজের জমিতে কাকড়া, হাঁস ও ভেড়া পালনের পাশাপাশি অনেকটাই শখের বশে কুকুর পালনও শুরু করেন উদ্যোক্তা শহীদুল ইসলাম জুয়েল। বর্তমানে সাইবেরিয়ান হাস্কি, জার্মান শেফার্ড, কেনি কোর্সো, গোল্ডেন রিট্রিভার জাতের মোট 15টির বেশি কুকুর রয়েছে তার সংগ্রহে। মাত্র 1 লাখ টাকায় শুরু করা এই প্রকল্পে অনেক প্রতিবন্ধকতা পেরিয়ে এখন তিনি সফল উদ্যোক্তা। জানও দিতে পারে তার তো এখন আমি গত বছর পুকুরে নামছি সাঁতার পারে না, আমার দেখে শুধু এদিকে হাঁটতে থাপাস করে দিচ্ছে পানিতে, লাভ দিয়ে এক সাঁতার আবার গাড়ি উঠে বসে দিচ্ছে। না ভয় পাচ্ছি, আমি তোর ওয়েটার নিতে পারছি, হেভি ওজন, ঠিক আছে, একদম মানে সে কোলের উপর উঠে বসে দিচ্ছে। দেশের বেকার যুবকদের যে কেউ লাভজনক ব্যবসা শুরু করতে পারেন বলেও মনে করেন সংশ্লিষ্টরা। আসলে আমার কাছে কুকুর আছে সাইবেরিয়ান হাস্কি, জার্মান শেফার্ড, কেনি কোর্সো আর গোল্ডেন রিট্রিভার। এগুলো আমি শখের থেকেই আর কি শুরু, কিন্তু আস্তে আস্তে আমি দেখলাম যে এগুলি বাংলাদেশে যারা বিক্রি করে অনেক দামে বিক্রি করে, সেজন্য আমি নিজেই উদ্যোগ নিই যে এটার কীভাবে চাষ করা যায়, এবং আমি সফল হই। আমার এই পর্যন্ত প্রায় 24-25টা বাচ্চা আমি বিক্রি করেছি এবং ফার্ম বড় করেছি। এটা লাভজনক ব্যবসা, এবং এদের খাদ্য হলো আমরা হোমমেড খাবার খাওয়াই, যেমন ধরেন ভাত, তারপর সাথে আপনার মাংস বা মাছ, সাথে সবজি থাকে, ফল, এরা সব ধরনের খাবারই খায়। ওদেরকে নিয়মিত খেয়াল রাখতে হয়, ভ্যাকসিনেশন, ডিওয়ার্মিং এগুলো করতে হয়। কুকুরের ফার্ম দেখতে আসে, এর মধ্যে ফুলের গাছটা আছে, এগুলো দেখতে আসে, ঘুরতে আসে, এখানে অনেক দর্শনার্থী আসে। কুকুরের ব্যবসা অনেক সম্প্রসারিত হওয়ায় জুয়েল এখন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী বলেও জানান উপজেলার নির্বাহী কর্মকর্তাও। আমি তো ডিস্টার্ব প্রাথমিক অবস্থায় যে কুকুর পালন করেছিলেন সেখান থেকে এখন তার ব্যবসার সম্প্রসারণ ঘটেছে, অর্থাৎ তিনি কাকড়া এবং কুকুর পালন করছেন। এর ফলে কিন্তু তার যেমন অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটেছে, একই সাথে তার এই ফার্মে অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। আমি এখানে ফার্মে কাজ করি। আমাদের এখানে বিদেশে অনেকগুলা মানে কুকুর আছে, বাচ্চা আছে, বিদেশ থেকে আনা হয়। যেমন আছে আপনার সাইবেরিয়ান হাস্কি আছে, জার্মান শেফার্ড আছে, ইটালিয়ান আছে। আমি এখানে কুকুরের জন্য রান্না করি, মানুষের জন্য রান্না করি। সকাল 7টায় আসি, সন্ধ্যা 7টায় চলে যাই, 12 ঘন্টা ডিউটি। ব্যতিক্রমী এই উদ্যোগে তরুণ উদ্যোক্তা হিসেবে জুয়েল সবার আদর্শ বলেও মত দেন তিনি। বেকার যুবকরা তার পদ্ধতি অনুসরণ করে, তাহলে তারা কিন্তু তাদের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন করতে পারবে বলে আমরা মনে করি, এবং এরই মাধ্যমে বাংলাদেশ আরও উন্নতির রাজ্যে চলে যাবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। আফরিন পপি, মোহনা সংবাদ।